আপনার অ্যাজমা বা কাশির সমস্যা, অ্যাজমাজনিত কাশির জন্য দারুণ কার্যকরী মেডিসিন। অ্যাজমাজনিত কাশি জাইফ্লুটেন, জাইফ্লুটেন এমজি, এটা মন্টিলুকাস্ট গ্রুপের জাইফ্লুটেন এমজি ট্যাবলেটটি প্রতিদিন সন্ধ্যায় একটা, প্রতিদিন সন্ধ্যায় একটা করে। সন্ধ্যায় যদি ভুলে যান তাহলে রাতে খাবার পর একটি। 7 থেকে 14 দিনের মধ্যে যাদের অ্যাজমা বা শ্বাসকষ্টজনিত কাশি, একটা এক্সিলেন্ট রেজাল্ট পাবেন এবং আপনার বুকে যে চাপটা থাকে কাশির জন্য বা কফের জন্য, চাপটাও দেখবেন অনেক হালকা হয়ে গেছে। দারুণ কার্যকরী একটা মেডিসিন। আজ এই পর্যন্তই। এরকম অসংখ্য তথ্য পেতে পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।